আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা OBS সফটওয়্যার, যেটা স্ক্রিন রেকর্ডিং সফটওয়্যারের মধ্যে সবচেয়ে বেস্ট এবং ফ্রি, এটা সবাই ইউজ করতে পারেন। খুবই সুন্দর এবং ইজি, অ্যাডভান্স ওরকম কিছুই নাই। তো OBS সফটওয়্যারটা আমি যেটা ফেস করছি সেটা হচ্ছে সাউন্ড প্রবলেম। মানে আমি যখন শুরুতে এটা ডাউনলোড করলাম, তারপরে আমি এটা রেকর্ডিং শুরু করলাম, দেখলাম যে আমার ইনপুটের ইনপুট যেটা সাউন্ড, সেটা আসতেছে না। সেটা যখন এটা রিভিউ করতেছি আমার রেকর্ডিংটা, তখন এটা আমি শুনতে পাচ্ছি না। তো এটা সমস্যা কি? এটা সমস্যা হচ্ছে আমার এই যে মাইক, যেটা মাইকে এখানে সেটিংসে কিছু প্রবলেম ছিল। অনেকে দেখা যায় যে আহ, আপনি রেকর্ডিং শুরু করছেন, কিন্তু যখন আপনি রিভিউ প্রিভিউতে শুনতেছেন, মানে রেকর্ডিংটা আপলোড হয়েছে কিনা সেটা শুনতেছেন, তখন দেখা গেল যে সাউন্ডটা আসতেছে না, ঠিক মতো কথা শোনা যাচ্ছে না। তো এই জন্য এটা একটা প্রবলেম। এই প্রবলেমটা আমরা কিভাবে সলভ করতে পারি সেটা একটু দেখব। আপনি এই যে সফটওয়্যারটা ওপেন করবেন, ওপেন করার পরে এই যে মাইক লেখা, এখান থেকেও যেতে পারেন বা এখান থেকেই যাই, এই দুই তিনটা ডট ডট আছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে অনেকগুলো অপশন আছে। তো আমরা একবারে নিচে চলে যাব, অ্যাডভান্স অডিও প্রপার্টিজ, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে বাম পাশে দেখবেন যে ডেস্কটপ অডিও এবং মাইক অডিও। হ্যাঁ, তো আমরা এই যে মাইক অডিও, দুইটা একই লেভেলে রাখা উচিত। যে আপনি পার্সেন্টেজেও করতে পারেন, ঠিক করতে পারেন, এবং হচ্ছে আপনি চাইলে ডিপ এটাতে ঠিক করতে পারেন। তো আমরা পার্সেন্টেজটাই দেখি। এটা হচ্ছে ম্যাক্সিমাম 100% দিলে, 100% না, মূলত এটা হচ্ছে ম্যাক্সিমাম 2000% হয়। তো আপনি যদি 2000%-এর উপরে দিতে চান, তাহলে এটা আর কাজ করবে না। এই যে দেখেন, আমি দেওয়ার চেষ্টা করতেছি কিন্তু দিচ্ছে না। হুম 2000 এর কম নিবে, যেমন 1500% যদি দেই, তাহলে সেটাও নিচ্ছে। হ্যাঁ, তো আমরা একটা মিডল লেভেলে রাখার চেষ্টা করবো, সেটা হচ্ছে 1000, 1000% দিব। হ্যাঁ, এখানে 1000 দিব, আবার এখানে 1000 দিব। তো দিয়ে ক্লিক করলেই হবে। ক্লিক করে এটা ক্লোজ করে দিবা। আপনি এটা খেয়াল করুন কিভাবে, এই যে এই দেখতে পাচ্ছেন, এই যে এটা নড়াচড়া করতেছে। তো এইটা যখন, এই যে কালোটা যখন আম, এদিকে বেশি আসবে, এই যে 10 বা হচ্ছে এই এই পাশে যত বেশি থাকবে, তখন আপনি মনে করবেন যে আপনার রেকর্ডিংটা ঠিক মতো হচ্ছে, বা আপনি শুনে নেবেন পরবর্তীতে যে আপনার রেকর্ডিংটা কেমন হচ্ছে। এখান থেকে সাউন্ড ঠিক করে একটু রেকর্ডিং করে একটু টেস্ট করে নেবেন। তো যেইটা আপনার সাউন্ডটা যদি আম, ঠিক মতো হয়, তাহলে আপনি এখান থেকে সেটিংটা ওইভাবে রাখবেন। আপনি এখান থেকে কাস্টমাইজ করে নেবেন আপনার মতো। আর আমি যেটা করি সেটা হচ্ছে, রেকর্ডিং এর সময় আমি একটা হেডফোন ইউজ করি। তো হেডফোন হেডফোনের কারণে আমার রেকর্ডিং ভালো হয়। আর এছাড়া যদি আমি ল্যাপটপের মাইক থেকে, সরাসরি ল্যাপটপের যে ডিফল্ট মাইক আছে ওটা দিয়ে রেকর্ডিং করি, তো আমার এটা খুব একটা ভালো কাজ দেয় না। এই জন্য আমি সাজেশন করব যে আপনারা যারা রেকর্ডিং করেন, একটা এক্সটার্নাল মাইক ইউজ করবেন, আহ, বা হচ্ছে হেডফোন থেকেও ইউজ করতে পারেন। হেডফোনটাও অনেক হেল্পফুল। তো আমি 1000 দিয়েছি, তো এই জন্য এখানে একবারে পুরো ফুল সাউন্ড। যদি আমরা একটু কমাই দিই, আবার অ্যাডভান্স অডিও প্রপার্টিসে যাব, গিয়ে হচ্ছে আমরা এখন এখানে 1000 না দিয়ে 500 দিই, দেখি তখন আমাদের সাউন্ডটা কেমন আসে। এখানেও 500 দিব, এখানেও 500 দিব। এবার দেখেন, এবার কিন্তু এই যে আমার এটা লাফাচ্ছে। হ্যাঁ, এটা যাওয়া আসা করতেছে। তো এটা নড়াচড়া মানে আমার এটা কাজ করতেছে কিনা এটা দেখায় এখানে। আপনি চাইলে এখান থেকে এটাকে কন্ট্রোল করতে পারেন। হ্যাঁ, এখান থেকে কন্ট্রোল করলেও এটা হবে।
তো আমি চাচ্ছি যে আমার একটা সাউন্ড একটা মিডল পর্যায়ে থাকবে, যেন যে শুনবে সেও খুব ভালোভাবে শুনতে পারে। তো এই ছিল, আপনারা এভাবে কাস্টমাইজ করে নিতে পারেন এবং সাউন্ড কোয়ালিটিটা ঠিক করে নিতে পারেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহ।